বন্ধুরা নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। শুক্রবার সবার জন্য খুব স্পেশাল একটা দিন, আর স্পেশাল ডেতে স্পেশাল অফার সবাই দেখতে চান। আর স্পেশাল বন্ধুদের জন্য আজকে আমাদের ইউনিভার্স টেকনোলজির পক্ষ থেকে স্পেশাল একটা অফার নিয়ে আসছি। আমিন ব্লগ 65 এই চ্যানেল আপনাদের খুব প্রিয় একটা চ্যানেল। আপনাদের দোয়ায় আমাদের চ্যানেলটা সুন্দর করে গ্রো হচ্ছে ইনশাল্লাহ, আপনাদের সাপোর্টের কারণে। তো বন্ধুরা সবাই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর কমেন্টস করে আমরা যেন এই চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারি, আমাদেরকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা আমিন ব্লগ 65 এই চ্যানেল থেকে আজকে দুইটা অফার নিয়ে আসছি। আজকের ভিডিওতে দুইটা অফার থাকবে, ফ্রাইডে অফার। আর ফ্রাইডে অফার সবসময় ভালো যেহেতু হয়, ভালো প্রাইসিং করে অফার নিয়ে আসছি। Core i5 8 জেনারেশন এবং AMD Ryzen 5 3400G এই দুইটা অফার নিয়ে আসছি। দুইটা ভালো প্রসেসর এবং সবাই খুবই পছন্দ করেন এই দুইটা প্রসেসর দিয়ে ডিসপ্লে করতে চান। তো বন্ধুরা প্রথমে আমরা ছোট যে প্রসেসর ইন্টেলের Core i5 8 জেনারেশন প্রসেসর নিয়ে কথা বলবো। 8500 এই মডেলের প্রসেসরটা পিছনে রেখেছি। 3 ইয়ার্স একটা প্রসেসর হবে, যেহেতু ট্রে অবস্থায় ইম্পোর্ট হয়। এইভাবে আপনাদের সামনে নিয়ে আসছি। 7 দিন 10 দিন, কেউ 1 মাসও ওয়ারেন্টি দিয়ে থাকে, আবার কেউ 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। আজকে মাত্র 5300 টাকা মূল্য ধরে ইন্টেলের Core i5 8 জেনারেশনের 8500 প্রসেসরটা পিছনে রেখেছি। অনেকে দেখবেন যে এটার দাম অনেকে সেল করছে 7 দিন 10 দিন ওয়ারেন্টি দিয়ে, কেউ 6000-এর উপরে সেল করছে, আবার কেউ 1 বছর ওয়ারেন্টি দিয়ে 7500 8000 টাকাও সেল করছে। কেউ যদি 1 বছর ওয়ারেন্টি দিয়ে নিতে চান, আমি ধরেছি 5300 টাকা 1000 টাকা অ্যাড করলে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা 8500 Core i5 8 জেনারেশন প্রসেসরটা আমাদেরকে নিতে পারবেন ফুল পিসি বিল্ডের সাথে। খুব সুন্দর সিপি কুলার দিয়েছি, যেহেতু স্টক কুলার থাকে না, আলাদা করে সিপি কুলার দিয়েছি। HF 350 এটা RGB ভারী সিপি কুলার দিয়েছি। পছন্দের একটা সিপি কুলার হবে এবং ভালো পারফরমেন্স এটা সিপি কুলার হবে। 450 টাকার মধ্যে এই সিপি কুলারটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। জিংসা অনেক পিসি দিচ্ছি, অনেক রিভিউ দিচ্ছি, ইউজারের কাছে আস্তে আস্তে করে এই মাদারবোর্ডটা অনেক সমাদৃত হয়ে উঠছে। ইউজাররা চিনছেন, জানছেন এবং স্টাডি করছেন। জিংসা চাইনিজ একটা লোকাল ব্র্যান্ড, বাংলাদেশে অনেক চাইনিজ লোকাল ব্র্যান্ডের এই ধরনের মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে। জিংসার এই 311M এই মডেলের 311 চিপসের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। 6 জেন 7 জেন 8 জেন 9 জেন 4টা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে। সবচেয়ে ভালো দিক হচ্ছে 5800 বা 900 টাকা প্রাইস ধরেছি, এই প্রাইসে দুইটা এনভিএমই স্তর সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। এই 6000 টাকার একটা মাদারবোর্ডে দুইটা এনভিএমই স্তর, এটা আসলে খুবই অবিশ্বাস্য, বাট এই মাদারবোর্ডে দুইটা এনভিএমই স্লট পাবেন। র্যাম স্লটগুলো স্টিলের এবং গ্রাফিক্স কার্ডের স্লটটা স্টিলের বডি থাকবে। সব কিছু মিলে গোছানো মাদারবোর্ড হবে, যেহেতু আপডেট করার সুবিধা আছে। আপনার পিসি বিলের জিংসার এই 311 রাখতে পারেন। আমি বলবো বেস্ট একটা মাদারবোর্ড হবে আপনার পিসি বিলের জন্য। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি এই মাদারবোর্ডের। দামটা র্যাম দিচ্ছে কিংস প্যাকের 8GB DDR4 32 মেগাহার্টস র্যামটা আজকে পিসি বিলে রেখেছি। অনেকেই তো বলতে পারেন যে এটাতে 26 মেগাহার্টস র্যাম দিলেই হতো, অনেকে চায়, এই জন্য বন্ধুরা দিয়েছে, কারণ দাম তো আগের তুলনায় অনেক কমে গিয়েছে। এই কিংস প্যাকের 8GB DDR4 32 মেগাহার্টস র্যামের দাম 2-3 মাস আগে 2200 2300 2400 টাকাও ছিল, বাট আজকে 2000 টাকা রেখেছি। অফিসিয়াল লাইফ টাইম থাকবে, সুন্দর একটা রেড হিচিং সহ এই র্যামটা রেডি করা আছে। আফটার সেল সাপোর্টও অনেক ভালো পাবেন। কিংস প্যাকের 8GB DDR4 32 মেগাহার্টস র্যামটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, বিআরের J20 এই মডেলের 256GB একটা অফিসিয়াল এনভিএমই পিছনে রেখেছি। খুব ভালো রিসিপ্ট পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। এই এনভিএমির দামটাও আমরা আজকে কম রাখছি, 2000 টাকার মধ্যে আপনার এনভিএমিটা ফুল পিসি বিল্ডের সাথে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং এই ধরনের পিসির জন্য খুব ভালো একটা এনভিএমি হবে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা পার্সোনালি আমার খুব পছন্দের একটা কম্পিউটার কেস, ইউজারের কাছে খুব পছন্দের একটা কম্পিউটার কেস। বেলোডোভের BT-M300 এই মডেলটা মাইক্রোসফট কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি। সাইডে ফুল টেম্পার গ্লাস, সামনে সুন্দর একটা 8GB স্টিক্স আছে, কালার চেঞ্জ হতে স্টিকটার, এবং ইনবিল রিয়াল 200 ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটারটা রেডি করা আছে। 3100 বা 3150 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। A1 টেকের 22 ইঞ্চি LED একটা ফ্ল্যাট মনিটর দিয়েছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 5200 বা 300 টাকার মধ্যে ভালো রেজলিউশনের 22 ইঞ্চি এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রচুর কাজ হবে i5 8 জেন দিয়ে, অনেকেই গেম করবে, গেমের পাশাপাশি ফ্রিল্যান্সিং এর অনেক ধরনের কাজ করবে, অফিসিয়াল কাজ করবে। এই জন্য লজিটেকের K120 কিবোর্ড দিয়েছি। অফিসিয়াল কিবোর্ড 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই কিবোর্ডের। লজিটেকের M90 USB একটা অপটিক্যাল মাউস দিয়েছি, এটারও 3 বছর ওয়ারেন্টি থাকবে। 350 টাকার মধ্যে মাউসটা পেয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি একটা গোছানো একটা বিল নিয়ে এসে আপনাদের সামনে মাত্র 25100 টাকা এই বাজেটটা হয়েছে। অনেকের এই ধরনের বাজেট থাকে 25000 টাকা i5 8 জেন দিয়ে। অবশ্যই খেয়াল করবেন, এখানে কিন্তু 22 ইঞ্চি মনিটর দেওয়া হয়েছে, ভালো ভালো কম্পোনেন্ট দেওয়া হয়েছে। ভিডিও নিচে ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া থাকবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে প্লিজ ওখান থেকে দেখে নেবেন। নেক্সট চলে যাচ্ছে আরেকটা অফারে। এখন বাজারে খুব সমাদৃত এই প্রসেসর AMD Ryzen 5 3400G যেহেতু রেডিয়নে ভেগা 11 একটা গ্রাফিক্স দেওয়া আছে, ভালো একটা গ্রাফিক্স।
এন্ট্রি লেভেলের অনেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, হালকা গ্রাফিক্সের এডিটিংয়ের কাজ করেন, অফিসিয়াল অনেক কাজ করেন। অনেক বন্ধুরা খেয়াল করেন যে অফিসিয়াল কাজ করতে গেলে হয়তো ইন্টেলের প্রসেসর কিনতে হবে। না বন্ধুরা, সব ধরনের ইন্টেল AMD যে কোনো প্রসেসর বিল দিয়ে আপনি অফিসিয়াল কাজ করতে হবেন। খেয়াল রাখতে হবে কম্বিনেশন ঠিক আছে কিনা, আপনার বাজেটটা ঠিক আছে কিনা, সেটা মিলে নিলে হবে। AMD Ryzen 5 3400 যে আজকে পিছনে রেখেছে, অনেকে এই প্রসেসরটা 8000, 8500, 9000 টাকাও সেল করছে, বাট ফ্রাইডে অফারে মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 ফ্রাইডে অফারের জন্য, শুক্রবারের জন্য আজকে এই পিসিবিলে রেখেছি। 3400 যারা পছন্দ করেন তারা চোখ বন্ধ করে এই প্রসেসরটা পিসিবিলে রাখতে পারেন, আপনার জন্য সেরা একটা পছন্দ হবে। আর এই প্রসেসর দিয়ে টোটাল বাজেট করেছি 28850 টাকা। AMD Ryzen 5 3400 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব দারুণ মাদারবোর্ড দিয়েছে ইউজারের কাছে। এখন এই মাদারবোর্ডটা খুবই পছন্দের একটা মাদারবোর্ড, ইউনিকা ব্র্যান্ডের, ইউনিকার Blizzard B450 Pro DDR4 এই মডেলের 450 চিপসেটের মাদারবোর্ডটা আজকে পিসিবিলে রেখেছি। এইটা কার্টনের ভিতরে যে মাদারবোর্ডটা আছে এটা কিন্তু হোয়াইট মাদারবোর্ড। অনেকে কিন্তু এই ধরনের মাদারবোর্ড খুঁজেন, একটা হোয়াইট বিল করতে চান। যদিও আমরা ব্ল্যাক কম্পিউটার কেস রেখেছি, কেউ যদি চেঞ্জ করে হোয়াইট কম্পিউটার কেস বা অন্য ডিভাইসগুলো হোয়াইট নিতে চান, সেটা কম্বিনেশন করে মিলিয়ে আপনারা হোয়াইট নিতে পারবেন। ইদানিং যেহেতু 34 সাথে খুব ভালো পেয়ার হচ্ছে, ইউজাররাও চাচ্ছে এই মাদারবোর্ডটা আপনাদের সামনে নিয়ে আসছি বারে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। 6800 বা 6900 টাকার মধ্যে ইউনিকার 450-এর B সিরিজের এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা র্যাম দিয়েছে, কিংসম্যানের 8GB DDR4 3200 মেগাহার্টসের র্যামটা আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে, আগের তুলনায় দাম কমেছে এবং লুকসটা অনেক সুন্দর হয়েছে, ফুললি হোয়াইট হয়ে এসছে। অনেকেই র্যামটা এখন পছন্দ করছেন। 2250 টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম কিংসম্যানের 8GB DDR4 3200 মেগাহার্টসের র্যামটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। অনেক দিন পরে আমাদের চ্যানেলে কিংসম্যানের NVMe দিয়ে অফার দিচ্ছি। অনেক হয়তো কোয়েশ্চেন করতে পারেন যে এতদিন কেন গ্যাপ ছিল। আসলে অনেকটা বলতে পারেন যে মন খারাপ করে কিংসম্যানের NVMe দিয়ে অফার নিয়ে আসি না, কারণ ইউজার আগের যে প্রোডাক্টটা ছিল, আগের যে ভার্সনটা ছিল প্রচুর ওয়ারেন্টি ক্লেম হতো, এই জন্য ইউজাররা মন খারাপ করতো। এই জন্য আমরা কিছুদিন কিংসম্যানের এই NVMeটা বিক্রি বন্ধ রেখেছিলাম, বাট এখন নতুন করে আবারও যেহেতু ওনারা মডেলটা চেঞ্জ করে এনেছেন, এখন প্রবলেমটা কম হচ্ছে, আফটার সেল সাপোর্টও ভালো দিচ্ছে। সব কিছু মিলে এখন আবারও নিয়ে আসছি কিংসম্যানের KM600 আলট্রা এই মডেলের 256GB NVMeটা আজকে পিছনে রেখেছি। খুব ভালো রিসিভ পাবেন, যেহেতু মডেলটা নতুন করে আসছে। আলট্রা রিড স্পিডও ভালো পাবেন, অফিসিয়াল 4 বছর ওয়ারেন্টি থাকবে। সব কিছু মিলে ভালো একটা NVMe হবে। আগের তুলনায় দামও কমেছে, 3200-3300 টাকা NVMeর দাম ছিল, বাট এখন 2700 বা 2800 টাকার মধ্যে আপনারা এই NVMeটা ফুল পিসিবিলের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আফটার সেল সাপোর্টটা ইনশাল্লাহ চেষ্টা করবো ইনস্ট্যান্ট দেওয়ার জন্য। আপনারা কিংসম্যান এই NVMe এখন পিসিবিলে রাখতে পারেন। খুব সুন্দর পাওয়ার সাপ্লাই দিয়েছি ব্ল্যাক ক্যাটের PS V02 এই মডেলের রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1350 টাকার মধ্যে অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি সহ এই ব্ল্যাক ক্যাটের পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ব্ল্যাক ক্যাটের পাওয়ার সাপ্লাই ছাড়া কি অন্য পাওয়ার সাপ্লাই নাই এই বাজারের মধ্যে? হ্যাঁ আছে, যেহেতু কমপ্লেন না, ইউজাররাও পছন্দ করছেন এবং বাজারের মধ্যে পাওয়ার সাপ্লাই পেয়ে যান আপনারা সবাই। সো আমরা অলওয়েজ চেষ্টা করছি এই পাওয়ার সাপ্লাই আপনাদেরকে হাতে দিতে এবং ভালো পাওয়ার সাপ্লাই হবে ইনশাল্লাহ। খুব দাঁড়াটা কম্পিউটার কেস দিয়েছি PC পাওয়ার ব্র্যান্ডের, PC পাওয়ারের ডার্ক ফ্লো ম্যাশ X2 এই মডেলটা মাইক্রোসফট কম্পিউটার কেস আজকে অফারে ইনক্লুড করেছি। সামনে সুন্দর ম্যাশ, সাইডের টেম্পার গ্লাস, 3টা ARGB ফ্যান সহ, উপরে ডাস্ট ফিল্টার সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং প্রচুর স্পেস আছে। কেউ যদি ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ড লাগাতে চান এই কম্পিউটার কেসে সেটাও পারা যাবে এবং ভালো বিল হবে, গোছানো বিল হবে ইনশাল্লাহ। আজকে আমরা AMD Ryzen 5 3400 এই প্যাকেজে এই কম্পিউটার কেসটা রেখেছি 2600 বা 2700 টাকার মধ্যে। এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। A1 থেকে LED একটা ফ্ল্যাট মোটর দিয়েছে 22 ইঞ্চি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 5200 বা 300 টাকার মধ্যে এই মোটরটা আমাদের সাথে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। কোনো বন্ধু যদি 3400Gর সাথে কাস্টমাইজ করে 3 বছর ওয়ারেন্টি মনিটর নিতে চান, সাপোজ হিগবিশন, দাহোয়া এই ধরনের ব্র্যান্ড নিতে চান, আপনারা কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, আমরা সেই সুবিধাটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আওলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের হোয়াইট একটা গেমিং কম্বো সেট দিচ্ছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1000 টাকার মধ্যে কিবোর্ড মাউসের হোয়াইট এই কম্বো সেটটা আমাদের সাথে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। বন্ধুরা এই AMD Ryzen 5 3400 যে বাজেট হয়েছে 28850 টাকা, এটা খুব আদর্শ একটা বাজেট, আইডিয়াল বাজেট। অনেকে এই ধরনের বাজেট থাকে 30-এর নিচে, যাদের বাজেট পছন্দ হবে চলে আসবেন পিসিবিল করতে এই ভিডিও দেখে। তো বন্ধুরা আমিন ব্লগস 365 এই চ্যানেলে ভিডিও দেখে যারা পছন্দ করবেন চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি পিসিবিল করার জন্য। যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটেচার, সুভাষ সার্কেট ICT ভবন। আপনাদের পছন্দের একটা মার্কেট, অনেক বিখ্যাত একটা মার্কেট, ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে অবস্থান। এই মার্কেটে চলে আসবেন আপনার পিসিবিল করার জন্য, শপ নাম্বার 416 থেকে 19 এই ঠিকানায়। বন্ধুরা আবার চলে আসবেন নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।